আজ ওয়ার্ল্ড অ্যাজমা ডে বা বিশ্ব অ্যাজমা দিবস। প্রতি বছর মে মাসের প্রথম মঙ্গলবার এই দিনটি পালন করা হয়। এইবারের বিশ্ব অ্যাজমা দিবসের থিম হচ্ছে অ্যাক্সেস টু অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইনহেলার্স ফর এভরিওয়ান উইথ অ্যাজমা স্টিল অ্যান আর্জেন্ট নিড। এর উদ্দেশ্যটা কি জেনে নেব আজ। নমস্কার, আমি ডক্টর সন্দীপ দাস, কনসালটেন্ট পালমোনোলজিস্ট। ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন দেশে যেখানে অর্থনৈতিক অবস্থা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, সেখানে অ্যাজমার মতো একটি ক্রনিক ব্যাধি কন্ট্রোল করাটা প্রকৃত একটা সমস্যা। সেই জন্য লো কস্ট একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি থেরাপি, যার দ্বারা এই ইনহেলার অ্যাজমা রোগের প্রদাহ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং মানুষকে একটা দীর্ঘমেয়াদী সুরাহার পথ প্রদর্শন করে। সমস্ত অ্যাজমা রোগীদের কাছে আমার অনুরোধ, এই রোগের বিষয়ে আরো সচেতন হন। সবাই ভালো থাকুন। নমস্কার।